এবার যদি মনে করেন যে আর তুলবো না তাহলে করবো এটাতে। ঠিক আছে আজকে কিন্তু এরকম তাহলে ভিডিও হবে। ঠিক আছে ওটা টিপবে না জনগণ টাকা দিতে লাইটও জ্বলে। আইতেছে রাখে না আমার কথা জানা লাগতো না। ওই যে ওই রাস্তাটা হলো টঙ্গির রাস্তা। বুঝতে পারছি সামনের জায়গাটা নাম জানি কি খুলেছিলাম। সামনে বুলডোজার আছে। ভিডিও আছে না কাটতে যেন গাড়ি দেরি হইতেছে কাটতে যাবেন কাটতে আবার গাড়ির ভিতরে ঢুকে যাবে। সাউন্ড কিন্তু আসতেছে। আসুন সমস্যা কথা বলবেন একদম স্তম্ভ কথা, এগুলো কথা আলগা বলবেন কথা আলগা ভাষা আমরা ভিডিওতে যা হবে যাওয়া যায় তো যায়। ওই বাসে ফ্রেশ রাস্তা বুঝবেন ওই বাসে ফ্রেশ রাস্তা বুঝবেন কই যায় এটা কই যাবো ওই দিকটা ঢুকে পরে মেন রোডটা তোমার কাছে ওইটা মেন রোডে উঠে বুঝছেন না ওটা যদি ওই টঙ্গির মেন রোডে যদি উঠে যায় তাহলে ক্ষতি কি এনো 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 এই আটকা থাকাতে ভালো না।